পারবো? ওবা চামচ দিয়ে নিতে হবে? চামচ দিয়ে হয়ে যাচ্ছে হবে। হ্যাঁ। হাই বন্ধুরা, হাই। ঋতু ফুড হাউসে আমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে নিয়ে এসেছি একটা রসগোল্লার চ্যালেঞ্জ। আর আমাদের কয়েক হাজারবার রসগোল্লা চ্যালেঞ্জ আছে চ্যানেলে, তাই পুরনো চ্যালেঞ্জ। আর এইটা আজকে একটু চ্যালেঞ্জের মধ্যে একটু টুইস্ট আছে তো। হ্যাঁ, টুইস্ট। আজকে ঘুগনি দেবে আমাদেরকে, নিয়ে আমি ঘুগনি খাবেন বলি। এই চামচটার একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে চামচটা মুখে করে নিয়ে মিষ্টিটা তুলতে হবে, তারপর বাটিতে রাখতে হবে, তারপর হাত দিয়ে খাওয়া যাবে। কি চামচটা বাটিতে রাখবো না মিষ্টিটা? মিষ্টিটা কেমন ভাবে দেখা একবার। ওরকম করে মিষ্টিটা নিতে তো কান্না বেরিয়ে যাবে। ঠিক আছে, এবার যার পড়ে যাবে তার কিন্তু ওটা বাদ, মানে যে বেশি খেতে পারবে সেই ফার্স্ট হবে, মানে সে ডিসকোয়ালি হবে না, ঠিক আছে? বাই চান্স যদি পড়ে যাবে সেটা আর খাওয়া যাবে না, ঠিক আছে? আমাকে এরকম মুখে নিয়ে এরকম করে মিষ্টিটা নিয়ে এতে রাখতে হবে। এতে রাখার পর আমি এটা চামচ দিয়ে খেতে পারবো। চামচ দিয়ে, হাত দিয়ে, তোমার যা দিয়ে আছে তাই দিয়ে খেতে পারবে। না, চামচ দিয়েই খেতে হবে। আচ্ছা ঠিক আছে, চামচ দিয়ে খেতে হবে। ঠিক আছে, তো চলো শুরু করি নাকি? আর শেষ পর্যন্ত কিন্তু দেখো, দারুণ মজা হতে চলেছে, দারুণ একটা শাস্তি আছে। আর তোমরা অনেক দিন থেকে বলেছিলে রসগোল্লা চ্যালেঞ্জ, তো রসগোল্লা জানো আমাদের প্রিয়, তো শাস্তিও আছে। শাস্তিটা কিন্তু ফাটাফাটি আছে, শেষ অবধি কিন্তু দেখবে, ঠিক আছে? আর যারা আজকে নতুন তারা সাবস্ক্রাইব করে নেবে, আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে নিও, ঠিক আছে? তোমরা অনেকেই ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, কেন এগুলো? কেন এরকম হচ্ছে? একটু ওরকম করো না। তো চলো শুরু করি। আর কোনো টাইম মেশিন নেই আমাদের টাইম মেশিন থাকে না, আমরা যে আমাদের ওই পড়ে গেলে ডিসকোয়ালিফাই, আর যদি পড়ে না যায় যে যতগুলো খেতে পারবে। আর প্লেটটা একটু টেনে নেওয়া যাবে, ঠিক আছে? আচ্ছা, মানে একটু হাত থেকে কায়দা করে রাখা যাবে, কিন্তু মিষ্টিতে হাত দেওয়া যাবে না, ঠিক আছে? প্লেটে হাত দেওয়া যাবে? হ্যাঁ, প্লেটে হাত দেওয়া যাবে, মানে যদি এ দিয়ে হ্যাঁ, কারণ অসুবিধা হতে পারে সব দিকে, নাহলে তো বিরাট বড় ভিডিও হয়ে যাবে 10খানা মিষ্টি খেতে গিয়ে সারাদিন লেগে যাবে। তো রেডি, 1 2 3। ও 3 দিন লাগবে মনে হচ্ছে মিষ্টি রেখে দেয়। পড়ে গেলে ডিসকোয়ালিফাই। এটা হাত দিয়ে বাবারে। হচ্ছে না গো। পড়ে গেছে, তুমি বলছো পড়ে গেলে ডিসকোয়ালিফাই? না, ডিসকোয়ালিফাই মানে ওইটা আর খাওয়া যাবে না, মানে আমি হেরে যাবো, তুমি যদি আগে খেয়ে নাও। তোমার যদি পড়ে যাবে তাহলে সমাজ হয়ে যাবে। তুমি ফেলে দাও, স্টার্ট করো। ফেলে দিন না।
জিতে আমি। আমি হেরে গেলাম। তো আমি জিতে গেছি, দারুণ মজা হয়েছে। ঠিক আছে, তোমরা তো বুঝতেই পারলে। তো তুমি চিটিং করনি তো? তুমি একটু আগে হাত দিয়ে ধরতে গেছিলে একটা মিষ্টি আমার সামনে, আমি দেখে নিই। না আমি ধরিনি, আমি ধরতে গেছিলাম, ধরিনি সত্যি করে। ঠিক আছে, আমি ব্যাক ক্যামেরাতে গিয়ে দেখবো। আর ওর অলরেডি একটা মিষ্টি। না না, আমি জিতে গেছি, ব্যাক ক্যামেরাতে গিয়ে দেখার তো কোনো দরকার নেই। দেখার দরকার আছে, তারপর শাস্তিটা হবে অবশ্যই। আর তোমরা কমেন্টস করে জানাও যে কে জিতেছে আর কে হেরেছে। আর আমি জিতে গেছি তো, আমি ব্যাক ক্যামেরাতে দেখার দরকার নেই। তুমি শাস্তি পাচ্ছ, আমি আগে খেয়ে নিয়েছি। আমার একটা প্রতিবার ও এডিটিং করে, ঠিক আছে, আমাদের ভিডিওগুলো এডিটিং করার দায়িত্ব ওর থাকে। তার জন্য আমি একবারও দেখতে পারি না যে আমি জিতেছি বা হেরেছি। দিয়ে তোমরা সবাই লাস্টে দিয়ে বলো দিদি দাদা চিটিং করেছে। তো আমি আজকে দেখবো, দেখার পরে তারপরে ডিসিশন হবে যে কে জিতেছে আর কে হেরেছে। ঠিক আছে, দেখো না, দেখো। ঠিক আছে, তাহলে আমরা সব কিছু বুঝে আসি। তোমরা কিন্তু কেউ কোথাও যেও না, খুব সুন্দর একটা শাস্তি আছে। তো চলে এলাম আমরা। দেখলো তো আমি জিতেছি। হ্যাঁ, দেখে নিয়েছি আমি কে জিতেছে আর কে হেরেছে। তো বলার আর কিছুই নেই এখানে, তোমরাও অলরেডি দেখে নিয়েছো। তো আমি মিষ্টি তুলতে খুব ব্যস্ত ছিলাম, আর তার মধ্যেও হাত দিয়ে একটুকুস করে তুলে নিয়ে খেয়ে নিয়েছি। তো আসলে কি বলতো, আজকে আমি তুলতেই পারছিলাম না, মেন ব্যাপার আমি পারছিলামই না যে তুলবো। তাও তো পেরেছে, আর আমি তো তাও পারছিলাম। এতটাই মানে কঠিন খেলাটা ছিল। তো যাই হোক, তোর শাস্তি। তাছাড়া আমার একটা পড়ে গেছে না, হিসাবে আমি হেরেই যেতাম। আমি যদি ভালোভাবে তুলতে যেতাম না, তা আমি হেরে যেতাম। ভালোভাবে তুলতে গেলে হয়তো ওর সঙ্গেই সমান সমান হতাম। তারপর আমার যেহেতু একটা ডিসকোয়ালি হয়ে গেছে, হিসাব মতো আমি হেরে যাই, তার জন্য দেখলাম হাতে করেই তুলে নিই। বুঝতে পারলে? তার জন্য আমি ইচ্ছা করে হাতে করেই তুলে নিলাম। তো যাই হোক, হেরে যখন গেছি শাস্তি পেতে হবে, এটাই হচ্ছে ব্যাপার। একদম। আর তোমরা অবশ্যই সাবস্ক্রাইবটা করে নিও, দেখো। তো চলো শাস্তি দাও, আর কি করবো, মাথা পেতে নেবো। আবার নিম পাতা শাস্তি? একদম। কতবার দেবে একই শাস্তি বারবার, 25 বার করে? ও তিতো কিচ্ছু খায় না, একদম খায় না। তো তার জন্য ওর জন্য এটা একদম পারফেক্ট শাস্তি। ঠিক আছে, তাহলে চলো নাও শুরু করো। একটা পাতা? 5টা পাতা খাবা, 5টা। 2, 3, 4, 5টা। এগুলো তিতো হয় না, নিম পাতা না। এরকম দেখতে না অন্য পাতাও পাওয়া যায়। নিম পাতা খাওয়া ভালো, সুগার হবে না। তো আমরা ভিডিওটা এখানে শেষ করেছি। খেয়ে নিয়েছে, আমি খেয়ে দেখাবো। খেয়ে নিয়েছে। খেয়েছি, কিন্তু বলবো না যে আমি চিটিং করেছি, ঠিক আছে? আমি কিন্তু শাস্তিতে চিটিং করিনি। আমার কষ্টে বুকে আমি পাথর রেখে খেয়ে নিয়েছি। তো চলো, দেখতে পাচ্ছি না। আজকের মতো বিদায় নিলাম। পরবর্তী কী নিয়ে চ্যালেঞ্জ করবো তোমরা অবশ্যই কমেন্টস করে জানাও, ঠিক আছে? আর কী নিয়ে শাস্তি করবো সেটাও জানাও, ঠিক আছে? তো টাটা।